গোল্ডেন মিল্ক বা টার্মেরিক মিল্ক, যেটা আমরা হলদি দুধ বলে জানি, এই হলদি দুধকে প্রাচীন ভারতে আয়ুর্বেদিক হেলথ ড্রিঙ্কও বলা হয়। আর হলুদের গুণাবলী তো বলে শেষ করা যাবে না। হলুদের গুণাবলী আমরা ছোটবেলার থেকেই জেনে আসছি, সেটা কাঁচা হলুদই হোক বা গুঁড়ো হলুদ। আর এই হলদি দুধ খেলে রাতের ঘুম যেমন ভালো হয়, গায়ে হাত পায়ে ব্যথা দূর হয়, সর্দি কাশি উপশম করে। তো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রাচীনকাল থেকে আমরা হলুদের ব্যবহার দেখে আসছি, আর সেটা বেশি ব্যবহৃত হয় রান্নায়। তবে শীতকালে মা আমাদের কাঁচা হলুদ গুড় দিয়ে খেতে দিতেন। তাছাড়া খেলাধুলো করতে গিয়ে কোনো সময় হাতে পায়ে চোট পেলে হলুদ চুন গরম করে সেটা লাগিয়ে দিতেন। মেডিসিনের কাজ করে এই হলুদ। এছাড়াও আরও নানা গুণে গুণান্বিত হলো এই হলুদ। আর সর্দি কাশি, গলা ব্যথা, গায়ে হাত পায়ে ব্যথা যে উপশম হয়, সেটা একদম 100% প্রমাণ হলো আমি নিজেই প্রচুর উপকৃত হয়েছি এই হলদি দুধ খেয়ে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, রসে বসে বাঙালিয়ানাতে আপনাদের সবাইকে সুস্বাগত। আমার আজকের রেসিপি টার্মেরিক মিল্ক বা হলদি দুধ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাবস্ক্রিপশানই আমাকে নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। রেসিপিটি বানাতে নিয়েছি 1 লিটার গরুর দুধ, নিয়েছি খেজুর গুড় বা নতুন গুড়, আর নিয়েছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। সামান্য 3টে আইটেম দিয়েই তৈরি করে নিচ্ছি একটা আয়ুর্বেদিক হেলথ ড্রিঙ্ক। আর এই হেলথ ড্রিঙ্কটা সর্দি কাশি, গা হাত পা ব্যথা, গলা ব্যথা বা শরীরে কোনো জার্মস থাকলে সেটা কিল করতে ভীষণই উপকারী। বা সিজন চেঞ্জের সময় যাদের ঠান্ডা লাগার ধার থাকে, বর্ষাকাল বলুন বা এই যখন ঠান্ডা পড়ছে সেই সময় এরকম যদি হলদি দুধ খেয়ে নেওয়া যায়, ভীষণই উপকার পাওয়া যায়। আর এইটা আমি দীর্ঘ 20 বছর ধরে এই হলদি দুধটা খাচ্ছি। আমারই নেইবার ভাবিজি, উনি আমাকে এই হলদি দুধটা নিজে বানিয়ে তো খাওয়াতেনি, আর ওনার থেকেই আমি এটা শিখেছি। আমার ছোটোবেলার থেকেই ঠান্ডা লাগার ধাত আছে, আর আমি ছোট বাচ্চা নিয়ে একা থাকি বলে ভীষণই ঠান্ডা লাগতো। আর তখন উনি নিজে হাতে আমাকে এই হলদি দুধ বানিয়ে নিয়ে আসতেন। আর এটা পরপর যদি 2 বেলা 3 দিন খাওয়া যায় তো ইনস্ট্যান্ট আপনি উপকার পাবেন। তো আবার আমি সুস্থ হয়ে দৌড়ঝাঁপ করতে পারতাম। তো আমি এখন কয়েকদিন ধরেই আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা আমার গলার স্বরটা বুঝতে পারবেন যে আমার একটু ঠান্ডা লেগেছে। আর এই হলদি দুধটা আমি ইনস্ট্যান্ট বানাচ্ছি। তো আমি আজকে এই 3টে ইনগ্রিডিয়েন্ট দিয়েই বানাচ্ছি। এর সঙ্গে আপনারা গোলমরিচ অ্যাড করতে পারেন, সামান্য একটু ঘি অ্যাড করতে পারেন। তো আমি আর কিছু অ্যাড করছি না, শুধু এই 3টে উপকরণ দিয়েই ইনস্ট্যান্ট বানিয়ে নিচ্ছি আয়ুর্বেদিক হেলথ ড্রিঙ্কটা। তো চলুন দেখে নিন কীভাবে বানাচ্ছি। তো গ্যাসটা অন করে আমি বসিয়ে দিলাম যে আমি 1 লিটার দুধ নিয়েছি। এটা গরুর দুধ, আপনারা যে কোনো দুধ নিতে পারেন। আর দুধটা আমার একবার জাল করে নেওয়া আছে। এইবার আমি দুধটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। দুধটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব যে এখানে নতুন গুড় বা খেজুর গুড়টা নিয়েছি, সেই থেকে এই চামচের 2 চামচ গুড় দিয়ে দিচ্ছি। যেহেতু খুব বেশি যেন মিষ্টি না হয় সেটা খেয়াল রাখতে হবে। আর জ্বর সর্দির মুখে বেশি মিষ্টি খাওয়াও যায় না, গা গুলিয়ে ওঠে। তাও বলবো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন। আমি দিয়ে দিচ্ছি এই চামচের 2 চামচ নতুন গুড়। আমার এই গুড়টা যদিও স্টকের গুড়, নতুন গুড় আমি এই বছরের এখনও আনিনি। এই গুড়টা আমার সবসময় থাকে, কেন আমার ঠান্ডার বাতিক, আর আমি প্রায় সময় এই হলদি দুধ বানিয়ে খাই। তারপরে দিয়ে দিচ্ছি যে 1 চামচ হলুদ গুঁড়োটা নিয়েছি, সেই 1 চামচ হলুদ গুঁড়ো সম্পূর্ণটা আমি দিয়ে দিচ্ছি।
এখানে আমি 2 কাপ বড় বড় কাপের বানাচ্ছি, তাই 1 লিটার দুধের জন্য আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো অ্যাড করলাম। এবার গুড় ও হলুদ গুঁড়োটাকে ভালো করে দুধের সঙ্গে 2 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে আপনারা হলুদের তো প্রচুর গুণ থাকে, প্রচুর গুণ আছে, তার সঙ্গে যদি আপনারা গোলমরিচ অ্যাড করতে পারেন সেটা খুবই উপকারী। আর অনেকেই জিজ্ঞেস করেন যে এটাতে চিনি দেবো কিনা, না, এটাতে চিনি অ্যাড না করাই ভালো, কেন চিনি নাকি ঠান্ডা, এই জন্য গুড় দিয়ে করলেই ভালো। আপনাদের কাছে গুড় যদি না থাকে তাহলে একটু মধু অ্যাড করতে পারেন, তবে মধুটা কিন্তু গরম দুধে দেওয়া যাবে না, এটা তখন একটু উষ্ণ গরম করে নিতে হয়। আর আমি এই হলদি দুধটা কিন্তু একদম গরম গরমই খাই, তাহলেই কিন্তু প্রচণ্ড ফায়দা আছে। হাঁটুর ব্যথা, জয়েন্ট পেইন, যে কোনো ব্যথা উপশম করে এই হলদি দুধ। তো দেখুন, কথা বলতে বলতে দুধটাকে আমার 5 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেল। দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে এইবার আমি দুধটাকে নামিয়ে ছেঁকে গরম গরম পরিবেশন করে দেব। আর এই দুধটা আমি নিজে ভীষণ উপকার পাই, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি নিজে খাচ্ছি, নিজে ভীষণভাবেই ঠান্ডা লেগে আছে, অসুস্থ। তো দেখুন, আপনাদের কাছেও রিকোয়েস্ট রইল এইভাবে হলদি দুধ বানিয়ে নেওয়ার। তো এইবার আমি একটা জাগ নিয়ে নিলাম, এই জাগের মধ্যে আমি একটা ছাঁকনির সাহায্যে সম্পূর্ণ হলদি দুধটাকে আমি স্টেইন করে নেব বা ছেঁকে নেব। অনেকের মুখে সর পড়লে খেতে পারেন না বা সর মুখে ভালো লাগে না, তো সেই জন্যই এই সম্পূর্ণ দুধটাকে ছেঁকে নেওয়া। অনেকেই আমার কাছে জানতে চান যে হলদি দুধটা আমি কিভাবে বানাই, গরম দুধের মধ্যে হলুদ গুঁড়ো মিশিয়ে বানাই না ওর ভিতরে চিনি দেই। তো আপনাদের প্রত্যেকের কাছেই রিকোয়েস্ট রইল একবার এই রেসিপিটা দেখে নেওয়ার। আর আমি এখানে গুঁড়ো হলুদ দিয়ে দেখালাম, আপনারা কিন্তু এখন বাজারে প্রচুর কাঁচা হলুদ পাওয়া যায়, সেটাও গ্রেট করেও বানাতে পারেন। আর আপনারা যদি গুড় না থাকে মধু মেলাতে চান তো একটু টেম্পারেচারটা নর্মাল হলে তবে মধু অ্যাড করবেন। তো এইবার আমি 2 কাপ নিয়ে নিলাম একটা ট্রের মধ্যে, তো তারপরে আমি ঢেলে দিচ্ছি গরম গরম হলদি দুধ। আর এটা আমি এরকম গরম গরমে কিন্তু খাই, এতে রাতের ঘুম ভালো হয়। বাইরের থেকে যখন ডাস্ট অ্যালার্জি বা সর্দি লাগে বা কোনো জার্মস বাইরের থেকে আসে, তো এই হলদি দুধ ভীষণই ইমিউনিটি বুস্টিংয়ের কাজ করে। যারা জানেন তারা তো রেগুলার বেসিসে খান, আর যারা জানেন না তারা আজকে থেকেই শুরু করে দিন এরকম একটা আয়ুর্বেদিক হেলথ ড্রিঙ্ক। রেসিপিটি আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, এতে আপনারা নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাবেন। আপনাদের কোনো বক্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।